হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল হাউসওয়াইফ লাইফস্টাইল। আজকের রেসিপি চিকেন কারি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি আলুগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজা বসিয়ে নিয়েছি। আলুগুলো বেশ একটু লাল করে ভেজে তুলে নেব। তো আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এই সময় তেলে ফোড়ন দিয়ে নেব। আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। তার সাথে 3টে মতো এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি আর লবঙ্গ। তো আমি এখানে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজ পেস্টটা দিয়ে ভালো করে পেঁয়াজ পেস্টটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে আসছে। এখানে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই সময় আমি পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে নেব। টমেটোটা দিয়ে নিয়ে আবারও আমি খুব ভালো করে কষাতে থাকবো। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, কিছু পাকা লঙ্কা, গোলমরিচ, রসুন, আদা কুচি, গোটা জিরে। মশলাগুলো ভালো করে পেস্ট করে নেব। এই সময় পেস্ট করে রাখা মশলাটা, আদা জিরে রসুন এগুলো দিয়ে নেব। দিয়ে আবারও বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে আর মশলা থেকে তেল ছেড়ে দেয়। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাবো যাতে মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায়। এই সময় নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে নেব। দিয়ে আবারও মশলা দিয়ে ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব যাতে কষানোতেই 80% মাংসটা কুক হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে মাংসটা কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। মাংসটা এখানে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে নেব। দিয়ে আরও 2 থেকে 5 মিনিট মতো কষিয়ে নেব। রান্নার টেস্ট নির্ভর করেই মশলা কষানোর ওপর। কাঁচা মশলার গন্ধ বেরালে সেই রান্নাটা খেতে খুব একটা ভালো লাগে না। যত ভালো বেশি মশলাটা কষানো হবে রান্নাটার টেস্ট তত বেশি দ্বিগুণ হয়ে যায়। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাতে কি তেলটা ছেড়ে দেবে মশলা থেকে, মাংস থেকে। তো এখানে তেলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে। তো এখানে আমার মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি উষ্ণ গরম জল দিয়ে নেব। জলটা দিয়ে নিয়ে 10 মিনিটের জন্য গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর চিকেন কারি একেবারেই রেডি। নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে নেব। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা ছাড়া এগোনো সম্ভব না। তো চলো বন্ধুরা, টাটা।